সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমরা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম, অভিনন্দন। তো আজকে কিন্তু আমরা আলোচনা করতেছি খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক, যেটা গরমের সময়ে প্রত্যেকটা খামারের মানা এবং ভিডিওটা দেখা খুবই জরুরি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা কিন্তু বেসিক্যালি আমাদের যদি গরম লাগে বা আমরা যদি সেই গরমটা অনুভব করি, তখন কিন্তু আমরা একে অপরের সঙ্গে শেয়ার করতে পারি যে আজকের গরমটা কতটুকু বা কীরকম। কিন্তু এই ক্ষেত্রে যদি আমাদের মুরগির ক্ষেত্রে যদি একটু ভেবেচিন্তে দেখি, সেক্ষেত্রে কিন্তু মুরগিরা কিন্তু তাদের কীরকম গরম লাগতেছে সেটা কিন্তু তারা বলতে পারে না বা তাদেরা কিন্তু শেয়ার করতে পারে না। তাদের কিছু স্ট্রাকচার বা তাদের কিছু বৈশিষ্ট্য যদি আমরা তখন ফলো করি, এই সময়টাতে দেখা যাবে যে আমরা কিন্তু অনায়াসেই বুঝতে পারবো যে আমাদের শেডের মধ্যে সহনশীল তাপমাত্রা রয়েছে কিনা বা তার চাইতে বেশি রয়েছে কিনা। তাহলে কিন্তু আজকের ভিডিওতে আমরা কিন্তু মুরগির কীভাবে বুঝবেন যে আপনার খামারের মধ্যে অতিরিক্ত তাপমাত্রা বেড়ে গেছে বা কী পদ্ধতি অবলম্বন করে আমাদের এই ঠান্ডাগুলো আমরা গরমের সময় এই সমস্যাগুলো সমাধান করব। ইভেন আমরা বেশ কিছু মেডিসিনের কথা বলে দিব, যেটা গরমের সময় খুবই জরুরি, এবং বেশ কিছু রোগের জন্য স্পেসিফিক কিছু মেডিসিন নিয়েও কিন্তু আলোচনা করব। তো এখন বলা যাক, আমরা কিন্তু হামেশাই সবার মুখ থেকে শুনে থাকি যে গরমের সময় আমাদের কিন্তু দেখা যায় যে মুরগিগুলো হিট স্ট্রোকে মারা যায়। তো মূলত এটা কেন হয়ে থাকে? তো গরমের সময় যেটা হয় যে হিট স্ট্রোকটা মূলত মুরগির রক্ত চলাচলের দ্রুততর হওয়ার কারণে কিন্তু মুরগির হৃদয়ের স্পন্দনটা কিন্তু বেড়ে যায়। ফলে দেখা যায় যে হট করে স্পন্দনটা ব্রেক হয়ে মুরগিটা কিন্তু মারা যায়। এবং এই সময়তে মুরগির ভিটামিন সি এবং ভিটামিন ই ব্যবহার করলে দেখা যাবে যে হিট স্ট্রোকটা কিন্তু অনেকাংশেই কমে যাবে। তো এখন বলতে পারেন যে আমরা ভিটামিন সি এবং ই এটা কি ব্যবহার করতে পারি। ভিটামিন সি কিন্তু লেবুতেও পাওয়া যাবে। আমরা কিন্তু পর্যায়ক্রমে বলে আসবো আমরা কী ধরনের উপাদানগুলো ব্যবহার করব। ইভেন দেখা যায় যে মুরগির আরেকটা সবচেয়ে বেশি যে কার্যকরী সেটা হচ্ছে মুরগির কালো জিরা। তো কালো জিরাটা কেন বলা হচ্ছে? কালো জিরাতে অ্যামাইনো অ্যাসিডের পরিমাণটা খুব বেশি থাকে, এবং গরমের সময়টা যদি আপনার মুরগিতে অথবা আপনার যে খাদ্যটা ব্যবহার করতেছেন এই খাদ্যে যদি অ্যামাইনো অ্যাসিডের পরিমাণটা একটু কম থাকে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আমাদের যে মুরগির হিট স্ট্রোক বা মুরগির যে বিভিন্ন ধরনের গরমের সময়ের সমস্যাগুলো, এগুলো কিন্তু খুবই দ্রুত হ্রাস পাবে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে কালো জিরা অথবা যে ফিডগুলোতে আপনার অ্যামাইনো অ্যাসিডের পরিমাণটা বেশি আছে বা অ্যামাইনো অ্যাসিড রয়েছে, এই ধরনের উপাদান কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। তো এখন বলা যাক যে আমাদের ধারাবাহিক যেগুলো ছিল সেটা হচ্ছে মুরগির শেডের মধ্যে আমরা কী ধরনের মুরগির পরিবর্তন দেখলে বুঝতে পারবো যে মুরগির শেডে অতিরিক্ত বা মুরগির অসহনশীল তাপমাত্রা বেড়ে চলেছে। প্রথমে যেটা ফলো করব সেটা হচ্ছে মুরগির দেখা যাবে যে আমরা যে পানির পাত্র রেখেছি সেই পানির পাত্র দেখে কিন্তু মুরগিগুলো একেবারে ভিড় লেগে যাবে। দ্বিতীয়তে আমরা যেটা লক্ষ্য করব সেটা হচ্ছে মুরগির শেডের মধ্যে যে ঠান্ডা স্তরগুলো রয়েছে বা যে পাশটাগুলোতে দেখা যাবে যে একটু ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, সেখানে কিন্তু মুরগিগুলো ভিড় জমে যাবে। তৃতীয়ত যেটা হতে পারে সেটা হচ্ছে মুরগির ঠান্ডা অথবা মুরগির ডানাগুলো দেখা যাবে যে একেবারে ছড়াই দিবে, ইভেন চোখ বন্ধ করে ঝিমাতে থাকবে। এটা কিন্তু অনেকেই বলে থাকে যে এটা একটা রোগ, মূলত তা না। মুরগিটা যখন শরীরটা একেবারে আমাদের যেটা হয়, আমাদের শরীরটা যখন গরমের কারণে আমরা যখন নিস্তেজের মতো হয়ে যায়, তখনটা কিন্তু আমরা শরীরটাকে ছেড়ে দিই বা নুয়ে পড়ি। সেম একই দশা হয় একটা মুরগির। তারা কিন্তু দেখা যায় যে তাদের কিন্তু ঘাম বের হতে পারে না, তারা গরমটা একেবারে সহ্য করতে পারে না। সেক্ষেত্রে কিন্তু তারা হিট স্ট্রোকেও কিন্তু মারা যায়। আরেকটা সমস্যা হবে যে মুরগির হার্টবিটের স্পন্দনটা বেড়ে যাবে। আপনি মুরগিটা একটু ধরলে বা মুরগিটা বুকে চিতর করে নিয়ে দেখবেন মুরগিটার বুকটা আমাদের যেরকম এক জায়গায় দৌড়ায় গিয়ে সেখানে যদি আমরা একটু ব্রেক করি, দেখা যাবে মুরগিটার আমাদের শরীরটা কিন্তু ধরপড় করে। সেম একই কোয়ালিটি হবে আপনার মুরগির বাচ্চার ক্ষেত্রে বা বড় মুরগির ক্ষেত্রেও। এবং আরেকটা কমন যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে মুরগি হা করে শ্বাস নিব, ঘন ঘন হা করে শ্বাস নেবে এবং মুরগির লতিরগুলোতে একবারে লাফালাফি করবে। দেখা যাবে যে মুরগিগুলোর এই কয়েকটা সিমটম যদি আপনার খামারের মধ্যে মুরগির দেখেন, তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার মুরগিগুলো আশঙ্কা বা অসহনশীল যে তাপমাত্রা রয়েছে এটা কিন্তু তাদের মুরগির মধ্যে চলে আসবে। এবং গরমের সময় সবচেয়ে কমন যে রোগটা হয় সেটা হচ্ছে মুরগির রক্ত আমাশা। তো এটার জন্য পরিত্রাণ আপনারা কিন্তু অনেকভাবে পেতে পারেন, যেটা হচ্ছে আপনারা পেঁপে পাতা ব্যবহার করতে পারেন। এই নিয়ে কিন্তু আমার ভিডিও রয়েছে। বা কক্সিকিউর বা গরমের সময় খুব একটা হাই অ্যান্টিবায়োটিক কিন্তু মুরগির জন্য ব্যবহার করতে যাবে না। সেক্ষেত্রে আপনারা বেশ কিছু প্রাকৃতিক উপাদান কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো এখন চলুন আমরা জেনে আসি আমাদের গরমের সময় 4 থেকে 7টি আমরা উপাদানের কথা বলবো, যেগুলো আপনারা একেবারেই আমাদের প্রয়োজন মতো আপনারা কিন্তু খামারে সোনালি হোক, দেশি হোক, ব্রয়লার হোক, সব ধরনের মুরগির ক্ষেত্রে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো প্রথমে যেটা আমরা ব্যবহার করব সেটা হচ্ছে প্রতিদিন দুপুরবেলা করে 1 লিটার পানিতে 1 থেকে 2 টুকরা লেবুর রস, 20 থেকে 25 গ্রাম আখের গুড় এবং 2 থেকে 3 চিমটি লবণ আপনারা কিন্তু একটা শরবত তৈরি করে 1 লিটার পানির জন্য কিন্তু এই পরিমাণ উপাদান নিয়ে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। আরেকবার বলতেছি, 1 লিটার পানির জন্য 1 থেকে 2 টুকরা লেবুর রস, 20 থেকে 25 গ্রাম আখের গুড়, 2 চিমটি অথবা 3 চিমটি আপনারা লবণ নিয়ে একটা শরবত তৈরি করে 1 লিটার পানির জন্য কিন্তু ব্যবহার করতে পারেন।
তো দ্বিতীয়ত যেটা করবেন সেটা হচ্ছে সম্ভব যদি হয়, আপনি যদি পারেন, সেটা হচ্ছে 1 লিটার পানিতে 1 থেকে 2 টুকরা লেবুর রস, 1 থেকে 2 চা চামচ বিশুদ্ধ মধু এবং 2 চা চামচ অ্যালোভেরা জেল। তো অনেকে অ্যালোভেরাটাকে চেনে ঘৃতকুমারী হিসেবে, এটা কিন্তু মিশিয়ে একটা জেল বা একটা শরবত তৈরি করে কিন্তু আপনার মুরগিকে প্রতিদিন দুপুরবেলা কিন্তু এটা দিতে পারেন। তো দেখা যাবে যে আরেকটা পদ্ধতি, যদি আপনি অন্তত এই দুটো পদ্ধতি যদি আপনি না পারেন, তাহলে কিন্তু প্রতি সপ্তাহে অন্তত 1 থেকে 2 দিন 1 লিটার পানিতে 1 চা চামচ হলুদের গুঁড়া ভালো করে মিশিয়ে খাওয়াতে পারেন। তাহলে দেখা যাবে যে হলুদের পুরা প্রাকৃতিক একটা অ্যান্টিবায়োটিক। গরমের সময় কিন্তু আমরা হাই অ্যান্টিবায়োটিক যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি না। সেক্ষেত্রে যদি আমরা একটু প্রতি সপ্তাহে যে আমাদের অ্যান্টিবায়োটিকের কোর্সগুলো করতে হয়, এই ক্ষেত্রে যদি আপনারা 1 থেকে 2 দিন সপ্তাহে 1 থেকে 2 চামচ হলুদের গুঁড়া কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়ে 1 লিটার পানিতে যদি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ করবে। এবং আরেকটা কাজ করতে পারেন, সপ্তাহে 1 থেকে 2 দিন 1 থেকে 2 চা চামচ রসুনের পেস্টটা কিন্তু খুবই উপকারী মুরগির জন্য। এটা মুরগির শরীরে মেটাবলিজম বৃদ্ধি করে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ক্ষতিকর যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে এটা ধ্বংস করে ফেলে এবং ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রে কিন্তু খুবই সহায়ক কাজ করে। এই আপনার যে বললেন রসুনটা, এটা কিন্তু আপনারা পেস্ট হিসেবে কিন্তু ব্যবহার করতে পারেন এবং মাসে 3 থেকে 4 দিন সিরকা অথবা ভিনেগার ব্যবহার করতে পারেন। এটা কিন্তু ছোটো বাচ্চার জন্য খুবই কার্যকরী একটা উপাদান। ভিনেগার বা সিরকা ব্যবহার করলে দেখা যায় যে আমাদের মুরগিগুলোর যে মলদ্বারে মল লেগে থাকা, মুরগিগুলোর যে ধকলজনিত সমস্যাগুলো, এটা কিন্তু একেবারে সমাধান হয়ে যাবে। এবং গরমের সময় সবচাইতে কার্যকরী যে ওষুধ বা কার্যকরী যে উপাদান, সেটা হচ্ছে কালোজিরা। তো কালোজিরাটা কেন ব্যবহার করবেন? কালোজিরা ব্যবহার করলে দেখা যাবে যে মুরগির অ্যামিনো অ্যাসিডের যে পরিমাণটা, সেটা মুরগির জন্য কিন্তু খুব সহনশীল একটা উপাদান, যেটা মুরগির শরীরে বিভিন্ন ধরনের রোগ বালাই, বিভিন্ন ধরনের ধকল, বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো রয়েছে, এটা থেকে কিন্তু খুবই দ্রুত আপনার মুরগিকে রিকভার করে ফেলবে। সেক্ষেত্রে আপনারা প্রতি 100 কেজি খাবারের জন্য 250 গ্রাম করে কালোজিরা, মেথি এবং জাউন, এই 3টা উপাদান একসঙ্গে মিশিয়ে নিয়ে কিন্তু খাবারের সঙ্গে মিক্স করে খাওয়াইতে পারেন। অথবা যদি বলেন যে আমি ফিড খাওয়াই, তারপরেও কিন্তু আপনারা কিছু পরিমাণ কালোজিরা, কিছু পরিমাণ মেথি এবং কিছু পরিমাণ জাউন একটা পেস্ট করে নিয়ে বা ভর্তা করে নিয়ে কিন্তু মুরগিকে পানির সঙ্গে 1 লিটারে 1 টেবিল চামচ করে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে দেখা যাবে যে এই উপাদানগুলো যদি আপনারা গরমের সময় ব্যবহার করেন এবং গরমের সময় যদি ঔষধ হিসেবে আপনি ব্যবহার করতে চান, সেটা হচ্ছে আপনারা ভিটামিন সি এবং ভিটামিন ই, মানে সেল অথবা রেনা কে অথবা এই ধরনের উপাদান কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। যদি আপনি ঔষধ না ব্যবহার করতে চান, তাহলে যেটা করবেন সেটা হচ্ছে সার্বক্ষণিক মুরগিকে সুস্থ রাখার জন্য সর্বসময় বিশুদ্ধ পানি ব্যবহার করবেন, খাবারের পটটা বাড়িয়ে দিবেন এবং সম্ভব হলে আপনি ফ্যান চালাবেন, রাতের বেলা ফ্যান চালাবেন না। ইভেন দেখা যাবে যে আপনারা লেবু, আখের গুড়, ভিনেগার অথবা লেবু, আখের গুড়, অ্যালোভেরা জেল, এই 3টা উপাদান দিয়ে কিন্তু আপনারা শরবত তৈরি করতে পারেন। অথবা লেবু, আপনারা আখের গুড় অথবা আপনার 1 চিমটি লবণ দিয়ে কিন্তু আপনারা একটা মেডিসিন, একটা শরবত তৈরি করে নিয়ে মুরগিকে প্রতিদিন দুপুরবেলা করে খাওয়াই দিতে পারেন। আরেকটা কাজ, সেটা মাস্ট বি আপনাকে করতে হবে, মুরগিকে যখন গরমের সময় অতিরিক্ত গরম, যেরকম দুপুরবেলা 12টা থেকে 3টা অথবা 12টা থেকে 2টা পর্যন্ত কিন্তু দেখা যায় যে মুরগিটার অতিরিক্ত শেডের মধ্যে গরম থাকে, সেক্ষেত্রে আপনারা সেই সময়টাতে মুরগিকে সরাসরি ফিড না খাইতে দিয়ে একটু ভেজা কিছু খাবার দিতে পারেন। অথবা পানির পাত্রের পরিমাণটা অথবা পানি যেটা দুপুরবেলা চেঞ্জ করে দেওয়ার কথা, সেই পানিটা চেঞ্জ করে দিবেন। তাহলে দেখা যাবে যে মুরগিটা ঠান্ডা পানি খাবে, শরীরটা একটু স্বাভাবিক ঠান্ডা থাকবে। ইভেন যদি আপনি এই শরবত তৈরি করে খাওয়াইতে পারেন, তাহলে মুরগির ক্ষেত্রে আরও ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। মুরগিগুলো হঠাৎ করে মারা যাবে না, হিট স্ট্রোকে মারা যাবে না এবং মুরগির যে রক্ত আমাশার সমস্যাগুলো, এগুলোও কিন্তু হবে না। তা আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই কিন্তু ভিডিও দেখে চলে যান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সবার মতামত কাম্য করতেছি। আজকে অন্তত হলেও সবাই একটা করে লাইক করবেন এবং কেমন আছেন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জানাতুল এগুলোর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।